ক্রিসপি থ্রেড চিকেন বানানোর জন্য আপনাকে চিকেন ব্রেস্ট নিয়ে আসতে হবে। চিকেন ব্রেস্টটাকে ফিঙ্গার কাটিংয়ের মতো কেটে নিতে হবে এইভাবে। সেটার মধ্যে আবার আপনাকে ফোক দিয়ে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে যাতে মশলাটা ওটার মধ্যে ঢুকে যায়। দিয়ে মিক্সিতে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেবেন। দিয়ে ব্রেস্টের মধ্যে ওই পেস্টটা, কর্নফ্লাওয়ার, ময়দা 1 চামচ আর লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন। তারপরে ভিনেগার দিয়ে দেবেন, ডার্ক সয়া সস দিয়ে দেবেন, রেড চিলি সস দিয়ে দেবেন, দিয়ে আজিনামোটো দিয়ে দেবেন যেটা সস অপশনাল, আর একটা ডিম দিয়ে দেবেন। মেখে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবেন আধ ঘন্টার জন্য। এরপর চাউমিনটাকে বয়েল করে নেবেন। বয়েলিং ওয়াটারে আপনারা সাদা তেল আর লবণটা দিয়ে দেবেন যাতে ডাঁটো থাকে। দিয়ে ওটার মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে ড্রাই করে নেবেন। ড্রাই করে নেওয়ার পর চিকেনটার মধ্যে এভাবে লিপটিয়ে নেবেন। সেটাকে সাদা তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেবেন। ডিপ ফ্রাই করার মতো ওটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, ব্যাস রেডি। টেস্ট